হাই! কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে একটা ফ্রোজেন স্ন্যাকস রেসিপি শেয়ার করব। তো আমার বরমশাই আজকে এই জিনিসটা নিয়ে এসে আমাকে ঘরে এসে বলছে, "তোমার জন্য একটা সেই জিনিস এনেছি।" তো আমি আবার বললাম, "কি জিনিস এনেছো?" ও তখন বলছে, "যাও ফ্রিজে গিয়ে দেখে আসো।" তো আমি ফ্রিজ খুলতেই দেখলাম এটা একটা ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই প্যাকেট। তো আমি ওকে বললাম, "এটা কেন এনেছো? ঘরে কি কোনো বাচ্চা আছে?" কারণ তোমরা বেসিক্যালি সবাই জানো এই জিনিসটা বাচ্চারা খুব পছন্দ করে। ও আমাকে বলছে, "কেন? তুমিই তো একটা বাচ্চা, তোমার জন্যই নিয়ে এলাম।" তো আমি আর কোনো কথা না বাড়িয়ে এই জিনিসটা ভালো মতন করে দেখলাম যে জিনিসটা কী। তো দেখে তো আমার ভীষণ ভালো লাগলো কারণ এটা একটা ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই প্যাকেট। বেসিক্যালি এটার দামও খুব কম ৳১০০। আর ৳১০০ আনতেছে কোয়ান্টিটি কিন্তু অনেকটাই। তোমরা হামেশাই ৪-৫ বার ভেজে বাচ্চাদের খাওয়াতেই পারো। আর তার সাথে নিয়ে নিয়েছি কিসামের একটা সস। তো চলো এখন এটাকে রেডি করে নিই। তো কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই দাগটাকে প্লিজ সবাই ইগনোর করে যাও। তো কড়াই বসিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি একদম হাই ফ্লেমে ভালো মতন করে গরম করে দেন এটাকে লো ফ্লেম করে তারপর দিয়ে দেবো ফ্রেঞ্চ ফ্রাইগুলো। তোমরাও কিন্তু এভাবে ভাজবে তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুব সুন্দর মুচমুচে হবে খেতে। আর এই দেখো তোমাদের সাথে শেয়ার করে দিলাম কাঁচা অবস্থায় ফ্রেঞ্চ ফ্রাইগুলো কীরকম দেখতে হয়। ভেতরে প্যাকেট থেকে বের করে দেখলাম বেশ ভালোই যেরকম প্রপার কাটা থাকে সেরকমই কাটা আছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আর একটা তেলতেলে ভাবও আছে। তো চলো এখন এগুলোকে ভালো মতন করে ভেজে নিই। দেখো বলতে, বলতে কড়াইয়ে আমার 2nd রাউন্ড দেওয়া কিন্তু হয়েও গেছে। আর আমার 1st রাউন্ড ভাজাও হয়ে গেছে। তো এই দেখো ফাইনালি আমার বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমি 100 এর মধ্যে প্রায় 40% ভেজে নিয়েছি। আরও 60% আমার আছে। তার মানে বুঝতেই পারছো তো কতগুলো থাকে এক প্যাকেটে। তো একটা খেয়ে দেখলাম একটু লবণ কম। মানে লবণ প্রায় দেওয়াই নেই। তাই ভাবলাম চলো ঘরে বিট লবণ আছে সেটাই দিয়ে খেয়ে দেখি। তো বিট লবণটা দিয়ে দিলাম। বিট লবণ দেওয়ার পরে কিন্তু বেশ ভালো লাগছিল। আর সাথে নিয়ে নিয়েছিলাম সস। তো ফাইনালি এবার খাবার পালা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। বেশ ক্রিসপি, বেশ মুচমুচে, বেশ টেস্টি।